একটা মেয়ে ডাক্তার হওয়ার পূর্বে সে একজন নারী, সে কি বলেন? নারী। নারী হিসেবে আপনি কথা বলছেন, আপনি ডাক্তার হিসেবে পরামর্শ দিচ্ছেন, ভেরি গুড, ওয়েল অ্যান্ড গুড, ঠিক আছে, মাশাআল্লাহ, খুব ভালো, আমাদের কোনো প্রবলেম নাই। কিন্তু কথাটা হচ্ছে এই যে আপনি একজন নারী হিসেবে ছেলেদের সেক্সুয়াল বিষয়ে কথা বলছেন, ছেলেদের প্রত্যেকটা প্রবলেম নিয়ে কথা বলছেন, ঠিক আছে, বলেন। কিন্তু আমি দেখতে পাচ্ছি বর্তমান সময়ে যে বেশিরভাগ এই নারী ডাক্তারদের হেজাব নাই। কি নাই? হেজাব নাই। ইভেন হেজাব তো বহুত দূর কি বাত, একটা ওড়নাও গায়ে লাগায় না, গেঞ্জি পরে লাইভ করে কথা বলে। এই বিষয়গুলো কেউ কথা বলে না, বলতে হবে আমাকে।